হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদানের আবার শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সবার রোজা খুব ভালোভাবে যাচ্ছে ইনশাল্লাহ। আজকে ভাবলাম যে একটা ব্লগ বানাই তোমাদের জন্য। অনেক দিন হয়ে গেল ব্লগ করছি না, তো আজকে রোজাটা ভাবলাম যে ব্লগ করি ফ্রেন্ডসদের জন্য। আজকে বাইরে ওয়েদারটাও অনেক ভালো, মানে ঠান্ডা নেই। সো বাইরে যাব একটু পরে। তারপর আমার হাজবেন্ড কিছু কাজ করবে, সেগুলো তোমাদেরকে দেখাবো, শেয়ার করব তোমাদের সাথে। আর আমার কিডসরা তো খুব হ্যাপি আজকে, ওরা লুডো খেলছে। আমার হাজবেন্ড আসলে অলরেডি বাইরে কাজে লেগে গিয়েছে। তোমরা যে একটু দেখতে পাচ্ছ ওই দিয়ে বাইরে যাওয়ার ডোরটা দিয়ে দেখা যাচ্ছে যে ও অলরেডি বাইরে কাজে লেগে গিয়েছে ব্যাকইয়ার্ডে। একটু পরে আমিও বাইরে যাব কিডসদেরকে নিয়ে। আজকে গ্যারাজটাও ক্লিন করব। তারপর আজকে আমি ইফতারিতে কি কি বানাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ছোটবেলায় কে কে লুডো খেলেছো? আমিও বাংলাদেশে থাকতে মানে খুব লুডো খেলাটা পছন্দ করতাম। সো এখন আমার ওরাও এখন সময় পেলে অন্যান্য গেমের পাশাপাশি লুডোটাও খেলে। আমার খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। আর ওরাও শিখেও গিয়েছে কিভাবে খেলতে হয়। 6? So you have 2 6 and 2? Oh, you get 3 6. No, I get 2. Or 2 6? I won! আমার বড় মেয়ে সারা, ও এই তো ফোন নিয়ে খেলছে, অলসো টিকটক করছে। দেখছে কি করছো আম্মু? টিকটক। So this girl in front of us in this Highlander just butt in front of us on the line. So we're going to say at the speaker that she's offered to pay for our order, and hopefully she'll have to pay for our food at Timmy's. 1 second. Yeah, of course. সোফিয়া, Yes? কি করছো আম্মু? I'm dressing up my beaver. এটা কি গেম? Yes. You like my Shiba Inu? This is what he looks like. I named my beaver Brownie. Do you like my Shiba Inu, Mommy? Why? Do you like my Shiba Inu? Its name is Foxy. কি মা? You, Mommy, Sadaf? do you like my Shiba Inu's name Foxy? Look at it. It's so cute. Mommy, you কি can করছো dress ওরা? up. We're going to my house because my house has a pet room in it that can take care of the pets. Mommy, I'm shopping for my pets to dress up in, but I can't buy this for them. $12 now. এই তো স্যাটারডে, সো স্কুলের কাজ নেই আজকে, হোমওয়ার্কও নেই। সো ওরা গেম খেলছে। সোফি কি বলেছ আম্মু? I'm shopping. I already have this backpack for pets. তুমি প্যাটসের জন্য শপিং করছো? Yes, and this has the red collar. The last one was the backpack, but I already have it. This is a bowler. It's a bowler. This is $2,000. I can never get this. Unless we had Robux. This is $2,000? Yes. But you can get money on this game. They're taking care. আমার হাজবেন্ড হাত টাপটা আজকে পেইন্ট করছে, যেহেতু বাইরে আজকে ওয়েদারটা অনেক নাইস। সো ও আজকে ভাবলো যে আজকে এই চান্সে হাত টাপটা কালার করে ফেলা যায়। সো এটা কাঠের উপরে আবার যদি একটু পেইন্ট করে দেওয়া হয় তাহলে দেখতে বেশ সুন্দর লাগে।
এদিকে আমার গাছে সুন্দর টিউলিপ ফুল আসছে। টিউলিপ ফুল আমার অনেক ফেভারিট, খুব ভালো লাগে। আর যখন এটা ব্লুম হয় আমি সবসময় এটা ভিডিও করে মেমোরিতে রেখে দিই, আমার খুব ভালো লাগে। এটা রেড কালার, আরো কিছু কালার আসছে, আরো কয়েকদিন পরে এগুলো ব্লুম হবে। অনেকগুলো ছোট ছোট করে আসছে, বাট এটা আগেই ফুটে গেছে। দেখতে কি নাইস লাগে না ফ্রেন্ডস, টিউলিপ ফ্লাওয়ার। আজকে আমরা আমাদের গ্যারাজটাও ক্লিন করব, যেহেতু আজকে একটা নাইস একটা ওয়েদার। আর নাইস ওয়েদার থাকলে কি আসলে এই ওয়েদারে তো আমরা এখন বের হতেও পারছি না। দেখে আসলে খুব খারাপ লাগে যে এত নাইস ওয়েদার বাসায় বসে থাকা। বাট সেজন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে আমরা গ্যারাজটা সুন্দর করে অর্গানাইজ করে ফেলি। আজকে আমরা আমাদের গ্যারাজটাও ক্লিন করব, যেহেতু আজকে একটা নাইস একটা ওয়েদার। আর নাইস ওয়েদার থাকলে কি আসলে এই ওয়েদারে তো আমরা এখন বের হতেও পারছি না। দেখে আসলে খুব খারাপ লাগে যে এত নাইস ওয়েদার বাসায় বসে থাকা। বাট সেজন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে আমরা গ্যারাজটা সুন্দর করে অর্গানাইজ করে ফেলি। ওকে ফ্রেন্ডস, তো তোমরা আমার এখন এই মশলাগুলো দেখে বুঝতেই পারছো যে আমি তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো আজকে রোজায় আমি চিকেন শিক কাবাব বানাবো। তো ওটার জন্য ফার্স্ট আমি একটা প্লেটে মশলাগুলো নিয়ে নিলাম। সো এটা হচ্ছে পাপরিকা, এটা হচ্ছে গোলমরিচ, আর এটা হচ্ছে দারচিনির গুঁড়া, তারপর এটা হচ্ছে হোয়াইট গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে, তারপরে হচ্ছে ক্লোভ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে এটা চাট মশলা, তারপর এটা হচ্ছে গরম মশলা, আর এটা ধনিয়া, আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে জিরার গুঁড়া আর এলাচি। সো এই মশলাগুলো আমি ফার্স্টে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তারপর আমি থ্রি টিস্পুন ইয়োগার্ট নিয়েছি। ইয়োগার্টের মধ্যে আমি এই স্পাইসগুলো, যে মশলাগুলো ঢেলে দিব। সেগুলো ইয়োগার্টের সাথে মিক্স করব ভালো করে। আমি আসলে এক হাতে ক্যামেরা তো, আর এক হাতে আমি করতে পারছি না। সো এটা আমি ইয়োগার্টের সাথে মিক্স করে ফেললাম। এটা আমি এখন চিকেনের মধ্যে, চিকেন কিমা ওটার মধ্যে আমি দিয়ে দিব। এখন এই মশলাটা, ইয়োগার্টে যে মাখালাম, এই মশলাটা এই চিকেন কিমার মধ্যে দিয়ে দিব। দেন আমি এই ধনিয়া পাতা, 1 কাপ ধনিয়া পাতা দিয়ে দিব। তারপরে যে ভাজা পেঁয়াজের বেরেস্তা ওটা দিয়ে দিব। দেন আমি অনিয়ন দিয়ে দিব, দেন কাঁচামরিচ, দেন একটু আদা বাটা আর রসুন বাটা, দেন পরিমাণ মতো সল্ট দিব, স্বাদ মতো। ওকে, এখন একটু 2 টিস্পুনের মতন সরিষার তেল দিয়ে দিব। এখানে 2 টিস্পুন আসলে 2 টিস্পুন সরিষার তেল দিয়ে দিব। দেন এটাকে এখন ভালো করে মাখাবো। এখনই সুন্দর একটা স্মেল চলে আসতেছে মাখানোর পর। তুমি পাচ্ছিস এটা?
দেন একটু লেবুর রস দিব। লেবুর রস দিলে মানে চিকেনের টেস্ট অনেক মজা হয়। তোমরা একটু আমচুর পাউডারও দিতে পারো, যে ড্রাই ম্যাঙ্গো ডাস্ট যেটা, ওটা দিলেও মজা হয়। আমার আসলে তো শেষ হয়ে গেছে। তোমরা ইচ্ছা করলে 1 টিস্পুন আমচুর পাউডারটাও দিতে পারো, ওটাও মজা হয় দিতে। তো আমি ওটা নিয়ে দেখে আমি চাট মশলা দিয়েছি 2 টিস্পুন। এখন এটাকে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে দিয়েছি। দেন আমি এখন এটা ফ্রিজে রেখে দেব 2 আওয়ারের জন্য। 2 আওয়ার পর্যন্ত আমি এটা ফ্রিজে রেখে দেব। মেক শিওর এটা প্লাস্টিক র্যাপ অথবা প্লেট দিয়ে কভার করে ঢেকে রেখে দিবা 2 আওয়ারের জন্য। বাট তোমরা যদি এটা 2 আওয়ার্স লাইক 3-4 ঘন্টাও রেখে দাও, ওটাও কোনো অসুবিধা নেই। বেশিক্ষণ রাখলে বেশি মজা হয়। সো আমার তো ইফতারিতে আমি বানাবো, বেশি সময় নেই, সো আমি 2 আওয়ার্সের জন্য রেখে দিচ্ছি। সো ফ্রেন্ডস, 2 ঘন্টা পরে আমি কিমাটা বের করে নিলাম। এখন চলো আমরা মেক করি। বোল থেকে অল্প অল্প করে নিয়ে দেন আমি এই কাঠির মধ্যে অল্প অল্প করে চাপ দিব, এটা শুধু স্টিক করবো। আমি একটা যে কাঠির মধ্যে লম্বা লম্বা কাঠিগুলো, যে কাঠিগুলোর মধ্যে নিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে চাইলে বাজারে স্টিলের গুলা পাওয়া যায়, ওইটার মধ্যেও করতে পারো, যেভাবে তোমাদের সুবিধা হয়। ভিউয়ার্স, সো দেখো আমি এইভাবে কতগুলো বানিয়ে নিলাম। এগুলো আমি এখন চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে তারপর আরো কয়েকটা বানিয়ে নিব। তোমাদেরকে জাস্ট দেখালাম যে আমি বানিয়ে এভাবে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। ভিউয়ার্স দেখো আমি এগুলো এখন চুলায় দিয়ে দিলাম। সো চুলাটা একদম অল্প আঁচে দিয়ে একটু একটু করে করে নাড়াতে হবে, মানে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে সবগুলো পাশ ঘুরিয়ে ঘুরিয়ে, তারপর এটা অল্প আঁচে ভাজতে হবে। দেখো ফ্রেন্ডস, এটা একটু একটু করে এভাবে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে। যে সাইডটা হয় না আবার সেই সাইডটা উল্টায় দিতে হবে। আস্তে আস্তে করে উল্টিয়ে উল্টিয়ে সবগুলো সাইড যেন এরকম ব্রাউন কালার হয়। আমি সাথে কতগুলো ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। সো ক্যাপসিকামগুলোও এখানে স্টিমে সিদ্ধ হয়ে যাবে, ওটার জুসগুলো গেলে ওটা খেতে আরও ইয়ামি হবে। তোমরা চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট লাইক এনি কাইন্ড অফ লাইক গ্রিনটাও দিতে পারো, যে কোনো ক্যাপসিকাম কেটে দিলে এটা অনেক সুস্বাদু হয়। আরেকটা কথা, যখন কিমাটা তোমরা প্রথম অবস্থায় মানে মিশাবে, কিমাটা মেক শিওর যেন একদম ড্রাই থাকে। লাইক পানিটা ফেলে দিয়ে তারপর একটা পারলে কাপড়ের মধ্যে নিয়ে পানিগুলো একদম ড্রাই করে দেন তোমরা কিমাটা প্রসেস করবে। আদারওয়াইজ যখন স্টিকের মধ্যে তোমরা এই মানে এই কিমার অংশগুলো স্টিক করতে যাবে, তখন অনেক সময় মানে ড্রাই না থাকলে ঠিক মতন ওই কাঠির মধ্যে ওইটা ধরবে না। সো মেক শিওর তোমরা কিমাটা একদম ভালো করে ড্রাই করে নিয়ে তারপর তুমি ওই মানে কাঠির মধ্যে লাগাবে। ওকে ফ্রেন্ডস, আমার এগুলো অলমোস্ট হয়ে গিয়েছে। সো আর 3-4 মিনিটের মতন আর একটু উল্টে পাল্টে তারপর নামিয়ে ফেলবো। দেখো অলমোস্ট হয়ে গিয়েছে। আমি একটু ওয়েল ডান করে করছি, তাহলে ভিতরে মাংসটা আর কি আর বেশি ভালো করে কুকড হয়।